বন্ধুরা আজকে আলোচনা করব 12 ভোল্ট ডিসি ওয়াটার পাম্প সম্পর্কে। হাই প্রেশার ওয়াটার পাম্প দুটি কোয়ালিটি দেখাবো। দুটি কোয়ালিটি দিয়ে আপনি বাইক, গাড়ি কিংবা বাসাবাড়ির মেঝে পরিষ্কার করার কাজে ব্যবহার করতে পারেন। দুটিতেই কিন্তু হাই স্পিড পাবেন। একটি সিঙ্গেল হাই প্রেশার ওয়াটার পাম্প আর একটি ডাবল হাই প্রেশার ওয়াটার পাম্প। দুটি কোয়ালিটি আছে ডাবল হাই প্রেশার ওয়াটার পাম্পের মধ্যে। এই জাতীয় পাম্পগুলো আপনি এইরকম ছোট একটি 12 ভোল্ট ব্যাটারি থেকে চালাতে পারবেন। যদি আপনি দৈনিক 2 ঘন্টা করে চালান তাহলে কিন্তু এই জাতীয় একটা ব্যাটারিতে আপনি 20 থেকে 25 দিন পর্যন্ত চালাতে পারবেন। তারপর আবার চার্জ করে আবার চালাতে পারবেন। এই জাতীয় ডিসি পাম্পগুলো কারেন্ট থেকে চালাতে চান তাহলে আপনার এই জাতীয় একটি অ্যাডাপ্টার কিনে নিতে হবে। ছোট পাম্পের জন্য ছোট অ্যাডাপ্টার এবং বড় পাম্পের জন্য আপনি বড় অ্যাডাপ্টার কিনে নেবেন। তাহলে আপনি কারেন্ট থেকেও অর্থাৎ বিদ্যুৎ থেকেও কিন্তু এই জাতীয় পাম্পগুলো চালাতে পারবেন। তো এই বাইক ওয়াশ থেকে যদি আপনার হাই প্রেশারটা উত্তোলন করতে হয়, অর্থাৎ যদি প্রেশারটা হাই পেতে হয়, তাহলে দুটি কাজ আপনাকে করতে হবে। পাম্প যেটাই ব্যবহার করেন না কেন, আমি প্রাইসটা বলে দিই, এটা মাত্র 750 টাকা। এর মধ্যে আরেকটি কোয়ালিটি আছে, দেখতে পাচ্ছেন, এটা 750 টাকা, এটা 1350 টাকা, এবং এটা মাত্র 1150 টাকা, এটা 1950 টাকা। ভালো মন্দ মিলিয়ে সব কোয়ালিটি আছে, আপনার পছন্দ অনুযায়ী আপনি নিতে পারেন। তো যেটা বলতেছিলাম যে এই পাম্পগুলা হাই প্রেশার যদি আপনার পেতে হয় তাহলে দুটি জিনিসের দিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। আপনি ওয়াটার গানটা কীরকম ইউজ করেন সেটার উপর ডিপেন্ড করে যে আপনি কতটা বেগ পাবেন। অর্থাৎ ধরুন এই পাম্পটা মিনিটে 3 লিটার পানি উত্তোলন করে এবং এই পাম্পগুলা মিনিটে 10 লিটার পানি উত্তোলন করে। তো সেই 10 লিটার যদি আপনি এরকম মোটা একটা ফাঁকা দিয়ে পানিটা বের করেন তাহলে তো আপনি প্রেশারটা পাবেন না। আর যদি এই জাতীয় একটা হেভি ওয়াটার গান ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার চিকন এবং একদম তীক্ষ্ণ পানিটা বের হবে। এটা অবশ্য মাথাটা ঘুরিয়ে আপনি মোটা চিকন করতে পারেন পানি, যদি কাছে নেন, দূরে নেন, কিংবা পানি চিকন করেন, মোটা করেন, সব আকৃতি দেওয়া সম্ভব। তো এই জাতীয় নজেলগুলো আপনার কতটা উন্নত সেটার উপর ডিপেন্ড করে আপনি প্রেশারটা পাবেন। আমরা 3টি কোয়ালিটি আপনাকে দেখাতেছি। এখন যেটা দেখতে পাচ্ছেন এটাই পিতলের নজেল, প্লাস্টিকের কাভারের উপর পিতলের নজেল। এটা আপনি ঘুরিয়ে মোটা চিকন করতে পারেন। এটা এইভাবে চাপ দিলে পানি বের হবে। এটা মাত্র 180 টাকা। যেটা দেখতে পেলেন এটা মাত্র 450 টাকা, হেভি কোয়ালিটি। এবং এইটা দেখতে পেলেন এটা স্মুথলি কাজ করবে, 490 টাকা। এই জাতীয় আপনার ওয়াটার গানগুলো ইউজ করবেন। এবং যেহেতু এগুলো হাই প্রেশার ওয়াটার পাম্প, হাই প্রেশারের পাম্পে কিন্তু পানির প্রেশারটা এতটাই থাকে, আপনি যদি গ্যাসের পাইপ লাগান সেটাও কিন্তু ফুলে ফেটে যাবে। সুতরাং আপনাকে পাইপের দিকে নজর দিতে হবে। আপনাকে এই জাতীয় হেভি পাইপ ইউজ করতে হবে, যেগুলা খুবই শক্ত তবে স্মুথ। এইগুলা কোনো অবস্থাতেই ফুলে ফেটে যাওয়ার সম্ভাবনা নেই। তো এই দুটি দিক খেয়াল রাখবেন। উন্নত মানের গান লাগাবেন, অর্থাৎ ওয়াটার গান, এবং উন্নত মানের পাইপ ইনপুটে এবং আউটপুটে উন্নত মানের পাইপ লাগাবেন। তাহলে আপনার প্রেশারটা, প্রকৃত প্রেশারটা আপনি পাবেন। অনেক ভদ্রলোক আছে, একটা পাম্প আমাদের কাছ থেকে নিয়েছেন, ভাই প্রেশার নাই, প্রেশার কীভাবে থাকবে? আপনি যদি এখন পাম্পে মিনিটে 3 লিটার পানি দিবে, আর 3 লিটার যদি আপনি এরকম মোটা একটা ফাঁকা দিয়ে পানিটা বের করার চেষ্টা করেন তাহলে তো প্রেশার আপনি পাবেনই না। তো দেখা গেল আপনার দামি একটা পাম্প নিয়েছেন, কিন্তু এই নজেল কিনতে গিয়ে আপনি 100 টাকা একটা আজে বাজে নজেল নিয়েছেন, সেই জন্য আপনি প্রেশারটা পাচ্ছেন না। এটা পাম্পের দোষ না, এটা আপনার নিজের বোঝার ভুলের কারণে হয়ে থাকে। আশা করি বুঝতে পেরেছেন, আমি বোঝানোর স্বার্থে বললাম, কষ্ট নেবেন না। তো বন্ধুরা, বাইক ওয়াশের পাশাপাশি অন্যান্য অনেক মডেলের পাম্প এতক্ষণে ক্যামেরায় বোধহয় দেখতে পেয়েছেন। সেটি সাবমার্সিবল ওয়াটার পাম্প, সকল ধরনের পাম্প, ছোট পাম্প, বড় পাম্প আমাদের কাছে পাবেন। তো ইতিমধ্যে দামটাও শুনেছেন, ইতিমধ্যে ব্যবহারের যে পদ্ধতি সেটাও শুনেছেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। নামমাত্র মূল্যে অ্যাডভান্স করবেন, বাকি টাকা এবং কুরিয়ার খরচ আপনার জেলায় পণ্য হাতে পেয়ে সেখানে পরিশোধ করে দিলেই চলবে। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।